আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে অক্টোবরের 10 তারিখ 2023 সাল, এবং আজকের তারিখে একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হবে, কোন কোন কোম্পানি কত টাকা বিক্রি করছে তাদের বাচ্চাগুলো, ব্রয়লার, সোনালী, দেশি, টাইগার, কালারবার্ড, পাশাপাশি আজকের তারিখের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগি পাইকারিতে কত টাকা বিক্রি হচ্ছে বাংলাদেশের কোন কোন জেলায়, উভয় তথ্য একই ভিডিওতে আমরা জানবো। অর্থাৎ বাচ্চার দামও জানবো, মুরগির পাইকারি দামটিও জানবো যে কত টাকা করে আজকে এইগুলো বিক্রি হচ্ছে। তো আমরা প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখছি যে এখন বাচ্চা নিলে লাভ হবে কিনা, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই প্রশ্ন করে জানতে চেয়েছেন, এবং মুরগির দাম তো বর্তমানে বাড়তির থেকে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আপনারা অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আমি বাচ্চার দামের পাশাপাশি আরো অনেকগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। বাচ্চা এখন নিলে লাভ হবে কিনা, এই যে প্রশ্নটা অনেকেই করেছেন, আমি যদি বলি আসলে এটা তো বলা সম্ভব না, যেহেতু সামনে শীতকাল, এগুলো কাঁচামাল দাম আপ ডাউন করবেই। সামনে শীতকাল এবং শীতের আগে যেমন নভেম্বরের শেষ থেকে শুরু করে ডিসেম্বর জানুয়ারি পুরোটা শীত পড়বে। সো তার আগেই যারা এখন বাচ্চা নিতে চাচ্ছেন 1 বেস বা 2 বেস করতে পারবেন বলে আশা করা যায়। এরপরে হচ্ছে শীত আসবে, শীতে অনেক খামারই বন্ধ থাকে, এবং আমি নিজেও শীতে বন্ধ রাখবো এইবার। কারণ শীতে আসলে আমি বাড়তি দামে বাচ্চা নিয়ে এত কষ্ট করে হিট করে খরচ বেশি, স্টাফ-বিল বেশি, এরপরে আবার বিক্রি করতে গিয়ে গতবারে 117 টাকাও বিক্রি হয়েছে, 18 টাকাও বিক্রি হয়েছে, এমনও নজির আছে। তো আসলে এটা সম্ভব না, তাই ওই 2 মাস খামার আমি নিজেও বন্ধ রাখবো। তার আগে দেখি 1-2 বেস আবার করা যায় কিনা, ওটা আমি ট্রাই করবো। তো লাভ আসলে যদি আপনি এফসিটা হিসাব করবেন, এফসিটা হিসাব করে খামার বাচ্চা তুলবেন, ঠিক আছে। এরপরে এখন বাচ্চার দাম কম কেন? এখন বাচ্চার দাম কমে যাচ্ছে, বাচ্চার দাম কিন্তু কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণ হচ্ছে এই যে আমরা খামারিরা আস্তে আস্তে এখন বাচ্চা উঠানো কম করে দিয়েছি, মানে আমাদের চাহিদাটা একটু কমে গিয়েছে, তার জন্য বাচ্চার দামটা কমে যাচ্ছে। আমাদের খামারিদের চাহিদাটা, আমরা যদি খামারে আর বাচ্চা না তুলি, কয়েকদিন বন্ধ রাখি, দেখবেন বাচ্চার দামটা আরো কমে আসবে। হ্যাঁ, আচ্ছা, আবহাওয়ার কথা যদি বলি, যে এখন যাদের ব্রোডিং এ বাচ্চা আছে একটু সাবধানতার অবলম্বন করবেন, যেহেতু এখন প্রচুর পরিমাণে আবহাওয়া, বৃষ্টি, চারিদিকে বাতাস। আমাদের দিকে মানে আজকে একটু রোদ উঠছে, হ্যাঁ সামান্য একটু রোদ উঠছে, না হলে কন্টিনিউ স্যাঁতস্যাঁতে একটা অবস্থা ছিল। তো মোটামুটি এই আবহাওয়াটা, আর যাদের এখন বড় মুরগি আছে, স্ট্রোকটা একটু কম হচ্ছে, যেহেতু এখন আবহাওয়াটা একটু ঠান্ডার দিকে, মোটামুটি ওইটা একটু পজিটিভ দিক। আর লোকাল বাচ্চা কোম্পানি থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই সাবধানতার সাথে সংগ্রহ করবেন। আর লোকাল কোম্পানি থেকে যদি বাচ্চা সংগ্রহ করেন, এবং যে রেট আমরা দেওয়া হয় তার থেকে 2-1 কমে আপনারা পাবেন, এটা ঠিক আছে। আর অবশ্যই বাচ্চা সংগ্রহ করার সময় এমআরপি, ডেট, গ্রেডমান দেখে ক্রয় করবেন যে কোন কোম্পানি থেকে বাচ্চা সংগ্রহ করছেন। আমার সাজেশন থাকবে, আপনার 2 টাকা যদি বাড়তি হয়, আপনি কোম্পানিতে, ভালো কোম্পানি থেকে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন। বাচ্চার 3টা দাঁত থাকে, আইআর, রস, এরপরে হচ্ছে যে বি প্লাস। সো আইআর দামটা সবচেয়ে বেশি থাকে। আর আনসোল্ড বাচ্চার ক্ষেত্রে যেহেতু এখন বাচ্চার দামটা কমে যাচ্ছে, এখন আবার আনসোল্ড বাচ্চার বিক্রির হারটা একটু বেড়ে যাবে। যেমন আনসোল্ড বাচ্চা, গতকালকে যে বাচ্চাটা উৎপাদন হয়েছে কিন্তু বিক্রি হয় না, সেটাকে আজকে বিক্রি করলে ওইটাকে আনসোল্ড বাচ্চা বলা হয়। তা আজকে যে রেটটা থাকবে, ধরেন আজকে বাচ্চার রেট ধরেন 50 টাকা, তাহলে আপনি আরো 4 টাকা 3 টাকা কমে নিতে পারবেন আনসোল্ড বাচ্চাগুলো, ঠিক আছে। ওই বিষয়টা একটু কাইন্ডলি মাথায় দেখবেন। তো প্রথমে আমরা ব্রয়লারের বিষয়টা একটু পরে বলি। আমরা অন্যান্য বাচ্চা, যে সমস্ত বাচ্চাগুলো আছে কোম্পানি, সেই বাচ্চাগুলোর দাম কত টাকা বিক্রি হচ্ছে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। কোয়েল বিক্রি হচ্ছে 9 টাকা, কোয়েলের বাচ্চা একদিনের, আর দেশি 40 টাকা। ব্রাউন লেয়ার আজকে আছে 55 থেকে 58 টাকার মধ্যে, যেটা ব্রাউন কক সেটা 27 থেকে 28 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাচ্চার ক্যারিং খরচের এবং দূরত্বের হিসাব করে কিন্তু 2-1 টাকা এদিক সেদিক হয়। সোনালী নর্মালটা আছে আজকে 27, আর যেটা সোনালী ক্লাসিক আছে সেটা 30 টাকা বিক্রি হচ্ছে। আর সোনালী ক্রসের বাচ্চাটা 33, হাইব্রিডের বাচ্চাটা হচ্ছে 35, আর যেটা সোনালী সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে এটা 40 টাকা। বর্তমান সুপার হাইব্রিডটা চাহিদা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু যার জন্য এত দাম। এবং ওইটার যতটুকু শুনেছি ওটার একটা ভালো দিক কিন্তু খামারিরা পাচ্ছে, যে 50 দিনের মধ্যে এটার একটা ওজন চলে আসছে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু ভালো। মোটামুটি এটা এখন খামারিদের কাছে খুবই মূল্যবান। আর যেটা ফাউমি সাদা বাচ্চা আছে মুরগি, সেটা হচ্ছে 28, যেটা ফাউমি মিশরীয় জাতেরটা সেটা হচ্ছে 30 টাকার মধ্যে। টাইগার 48, কালারবার্ড 45 থেকে 47 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ছিল অন্যান্য বাচ্চার যে সমস্ত দামগুলো, সেই বিষয়গুলো। এখন আমরা জানবো ব্রয়লারের যে বিষয়গুলো, সেগুলো ব্রয়লারের বাচ্চাগুলো কোন কোন হ্যাচিং কোম্পানিগুলো কত টাকা তাদের বাচ্চা বিক্রি করছে, সেই বিষয়গুলো। সিপিআইআর আজকে তাদের বিক্রি হচ্ছে 44 থেকে 49 টাকা, 44 থেকে 49 টাকা। এই যে দামটা, আসলে এই দামটা গত বেশ কিছুদিন যাবত কিন্তু এই দামটাই অ্যাভেলেবেল আছে। তারপর সিপি রস হচ্ছে 47 থেকে 50 টাকার মধ্যে।
আফতাব বিক্রি করছে 47 থেকে 50 তাদের একদিনের ব্রয়লার বাচ্চা। কাজী বিক্রি করছে 47 থেকে 51 টাকার মধ্যে তাদের একদিনের ব্রয়লার বাচ্চা। প্রবিটা বিক্রি করছে তাও 47 থেকে 51 টাকা। এছাড়াও আর বিক্রি হচ্ছে 47 থেকে 50 টাকার মধ্যে। আর নাহার রস বিক্রি হচ্ছে 47 থেকে 49, নারিশ 44 থেকে 49, নিউ হোপ 45 থেকে 48, A1 47 থেকে 50 এবং প্যারাগন 47 থেকে 50, কোয়ালিটিও 47 থেকে 50 টাকার মধ্যে তাদের একদিনে যে ব্রয়লার বাচ্চাগুলো সেগুলো বিক্রি হচ্ছে। তবে আনসোল বাচ্চার ক্ষেত্রে আপনারা যদি আনসোল বাচ্চা ক্রয় করেন আর 2-1 টাকা কমে নিতে পারবেন, যে দামটা আজকে বলা হচ্ছে। এখন আমরা জানবো আজকের দিনে বাংলাদেশের কোন কোন জেলায় কত টাকা রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে, রেডি ব্রয়লার এবং সোনালী, সেই তথ্যটি আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। তো বন্ধুরা, যে আরেকটা কিছু প্রশ্ন পেয়েছে আমি, যে মুরগির দাম কি বাড়বে কিনা, এই নিয়ে আপনারা কিছু প্রশ্ন করেছেন। যদি বলি মুরগির দাম কি বাড়বে কিনা, এই প্রশ্নের উত্তর যে মুরগির দাম তো অলরেডি একটু বাড়তির দিকে আছে, আশা করছি আরেকটু বাড়বে। তো আপনারা যাদের খামারিরা এখন রেডি মুরগি আছে, ওনারা হয়তো চাইলে এখন যদি সবাই যদি একসাথে আবার বিক্রি করি দামটা কমে যাবে। একটু ধরে ধরে একটু কমে কমে বিক্রি করেন। আপনার কাছে 500 পিস মুরগি আছে, আপনি 100 বিক্রি করেন, তাহলে দামটা থাকবে। এখন আপনিও যদি এক পাইকারি কাছে 500 দিয়ে দেন, সে আজকে এইগুলো বিক্রি করে দিবে, সবার কাছে মাল অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন মালটার দামটা আবার কমে যাবে। বাজারে যখন মালটা টাইট মানে শর্ট থাকবে, তখনই মুরগির দামটা একটু বাড়বে। চাহিদা ও সাইজের উপর ভিত্তি করে কিন্তু মুরগির দামটা 2-1 টাকা বাড়ে বা কমে। আপনার বর্তমানে ওজন যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু মুরগির দামটা 2 টাকা বাড়তিও পেতে পারেন। এটা আপনার মানে কথাবার্তার মধ্যে পাইকারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বাড়তি দামে বিক্রি করার জন্য যে অপশনগুলো, এগুলো অনেকবারই আমি ভিডিওতে বলেছি, অনেকগুলো অপশন আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি কিভাবে বাড়তি দামে বিক্রি করা যাচ্ছে, সেগুলো অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। আর যদি এফসি এর কথাটা বলি, আমরা এফসি এরটা আপনারা সবসময় খামার বাচ্চা তুলবেন এফসি এরটা হিসাব করে, তাহলে আপনি আপনার খামারে প্রফিট অর্জন করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা বিষয় যদি বলি, যে লক্ষ্মীপুরে আছে কোন কোন জেলায়, লক্ষ্মীপুরের বিষয়টা যদি বলি, লক্ষ্মীপুরে আজকে 45 থেকে 52 টাকার মধ্যে ব্রয়লার বিক্রি হচ্ছে, সোনালী 55 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে, মুন্সিগঞ্জে 55 থেকে 62 টাকা ব্রয়লার, 60 থেকে 70 টাকা হচ্ছে, 260 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে সোনালী। ঢাকায় ব্রয়লার 152 থেকে 60 টাকা, সোনালী 260 থেকে 70 টাকা। গাজীপুরে 145 থেকে 55 টাকা ব্রয়লার, 255 থেকে 60 টাকা সোনালী। চট্টগ্রামে 148 থেকে 55 টাকা ব্রয়লার, 260 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী। রাজশাহীতে 145 থেকে 55 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। খুলনাতে ব্রয়লার 148 থেকে 55 টাকা, সোনালী 255 থেকে 65 টাকা। বরিশালে 145 থেকে 53 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। ময়মনসিংহে 148 থেকে 52 টাকা ব্রয়লার, 255 থেকে 60 টাকা সোনালী। নেত্রকোনাতে 148 থেকে 52 টাকা ব্রয়লার, 255 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। সিলেটে 145 থেকে 53 টাকা ব্রয়লার, 255 থেকে 62 টাকা সোনালী। রংপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 55 টাকা, সোনালী 260 থেকে 53 টাকা, আর সোনালী 258 থেকে 65 টাকা। রংপুরে 145 থেকে 55 টাকা ব্রয়লার, 260 থেকে 65 টাকা সোনালী। বগুড়াতে 145 থেকে 55 টাকা ব্রয়লার, 260 থেকে 65 টাকা সোনালী। টাঙ্গাইলে 145 থেকে 52 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। কিশোরগঞ্জে 145 থেকে 50 টাকা ব্রয়লার, 258 থেকে 65 টাকা সোনালী। নরসিংদীতে 148 থেকে 52 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী। ফরিদপুরে 148 থেকে 52 টাকা 55 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। পাবনাতে ব্রয়লার পাবনাতে হচ্ছে 148 টাকা থেকে 55 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। নোয়াখালীতে 148 থেকে 55 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। কুমিল্লাতে 148 থেকে 55 টাকা ব্রয়লার, 245 থেকে 65 টাকা সোনালী। কক্সবাজারে 148 থেকে 58 টাকা ব্রয়লার, 255 থেকে 60 টাকা 70 টাকা সোনালী। সাতক্ষীরাতে 145 থেকে 58 টাকা ব্রয়লার, 260 থেকে 70 টাকা সোনালী। চাঁদপুরে 145 থেকে 55 টাকা ব্রয়লার, 258 থেকে 65 টাকা সোনালী। সিরাজগঞ্জে 145 থেকে 50 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। যশোরে 145 থেকে 52 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা সোনালী। কুষ্টিয়াতে 148 থেকে 45 টাকা ব্রয়লার, 255 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী। এই সমস্ত জেলাগুলো ছাড়াও আরো অন্যান্য যে সমস্ত জেলাগুলো আছে, সেই সমস্ত জেলাগুলোর যে রেডি ব্রয়লার সোনালী মুরগির দাম, তা এই দামের মধ্যে থাকবে আশা করছি। হয়তো এর থেকে 2-1 টাকা এদিক সেদিক হতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনার জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগি কত টাকা বিক্রি হচ্ছে তা কমেন্ট করে জানিয়ে দিন। আর বাচ্চাগুলো কোন কোম্পানির বাচ্চা নিচ্ছেন, কত পিস বাচ্চা এবং তা কত টাকা ক্রয় করছেন তা একটু কমেন্ট করে, একটু ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার আশেপাশের খামারিরা আর প্রতারিত হবে না।
আপনার এই ছোট্ট কমেন্টে অনেক মানুষের উপকার হবে। তো অনুরোধ করবো সেই কমেন্টটি আপনার করে যাওয়ার জন্য। আর সম্ভব হলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।